আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। ভিউয়ার্স, এই পিসিটি আমরা বিল্ড করেছি সৌদি প্রবাসী মোহাম্মদ শিফাত ভাইয়ের জন্য। ওনার এক ছোট ভাইকে এই পিসিটা উনি গিফট করবেন। ওনার বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ, শ্রীনগর থেকে। পিসিটি আমাদের থেকে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। সেখানে মানে শ্রীনগর থেকে, শ্রীনগর পরিবহন থেকে উনি প্রোডাক্টটা রিসিভ করবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর i5 এর 4th জেনারেশন একটি প্রসেসর থাকবে। এই পিসি বিল্ডের সাথে 4590 মডেলের একটি প্রসেসর। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 1 বছর। প্রসেসরের পরে চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি ইসোনিক ব্র্যান্ডের H81DA1 মডেলের একটি মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডের আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন 1 বছর। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি HyperX ব্র্যান্ডের DDR3 8GB 1600 MHz এর হিটসিন সহ একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই র্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছর। এবং এই প্যাকেজের সাথে আমরা SSD স্টোরেজ হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের 256GB SATA SSD রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই SATA SSD এর আপনি অফিসিয়ালি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে 3 বছর। এবং এই প্যাকেজের সাথে কেসিংটা রেখেছি আমরা OBIO ব্র্যান্ডের 335T মডেলের একটি কেসিং থাকবে 4টা RGB ফ্যান দিয়ে, সামনে টেম্পার গ্লাস এবং সাইডেও টেম্পার গ্লাস, 4টা RGB ফ্যান থাকবে কেসিংটিতে। এবং কেসিং এর পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। পিসি বিল্ডের সাথে আমরা পাওয়ার সাপ্লাই এসে রেখেছি OBIO ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি হচ্ছে 2 বছরের। এবং এই প্যাকেজের সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি লাইফটেক ব্র্যান্ডের জেনুইন 22 ইঞ্চি একটি মনিটর, IPS প্যানেলের মনিটর। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। এবং 5 মিলিসেকেন্ড রিফ্রেশ রেট এবং একদমই চিকন একটা পাইপিং দিয়ে বর্ডারলেস করা হয়েছে এই মনিটরটি। এবং এই মনিটরটি একটা VA স্ট্যান্ড, দেখতেও খুব চমৎকার। মনিটরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে আপনি 3 বছর। এবং এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি গেম ডিয়ার্সের M180 কম্বো প্যাকেজ রেখেছি এই পিসি বিল্ডের সাথে। M1 কম্বো হচ্ছে আপনার কিবোর্ড, মাউস, হেডফোন এবং মাউস প্যাড। প্রোডাক্টটি আপনার সামনে দেখতে পাচ্ছেন 8GB লাইটিং এবং হচ্ছে মাউসটিও লাইটিং। এই প্রোডাক্টটিরও আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 1 বছরের। এবং এই প্যাকেজের সাথে একটা ইন্টারনেট রিসিভার রেখেছি আমরা সম্পূর্ণ ফ্রি। এই ইন্টারনেট রিসিভারটাও আপনি 1 বছর ওয়ারেন্টি একটা ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। টোটাল এই সেটআপটি প্রাইস আসবে হচ্ছে খুব মানে 8GB একটা লুকিং এবং একটা গেমিং সেটআপের জন্য নিচ্ছেন। এবং হেডফোনটাও খুবই গর্জিয়াস। এই চমৎকার বিলটি করতে পারবেন আপনি আমাদের থেকে মাত্র 24,800 টাকায়। 24,800 টাকা হলেই কিন্তু আপনি 22 ইঞ্চি একটা বর্ডারলেস মনিটর দিয়ে কিন্তু এই সেটআপটি করতে পারবেন। যদি সুযোগ হয় ভিউয়ার্স, আপনার এই ধরনের বিল যদি প্রয়োজন হয়, চাইলে আপনি আমাদের শপে সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফ্যান্ট রোড, সুভাষ মার্কেট, ICT ভবন, লিফট নাম্বার 1 এ উঠে আসতে আপনাকে লেভেল 8 এ। শপ নাম্বার হচ্ছে 8464748। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে। এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, এই ওনার মতো 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে প্রোডাক্টটি নিতে পারেন আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।